এখানে একজন বসে বসে কি করছে? কি করছো তুমি? আমি টক খাচ্ছি। টক নয়, চাটনি। দেখো মেঘের অবস্থা, প্রচন্ড জোর মেঘ করে এসছে, প্রচুর। দেখো মেঘ দেখা শুনতে পাবে তোমরা। বেজে গেছে এখন সন্ধ্যে 8:30 প্রায়। মানে সেরকম রাত হয়নি, কিন্তু বৃষ্টিটা এখন একটু থেমেছে। এখন ভাবছিলাম আমরা যাবো, কিন্তু এখন আসলে কিছু প্রবলেম হচ্ছিল, কি গ গ করে আওয়াজ হচ্ছিল। দুপুর থেকেই হচ্ছে, তাই না? কিসের জন্য? গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল কালারফুল ড্রিমস। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে গুড মর্নিং বলছি শুয়ে শুয়ে, বাট এটা ভেবো না যে এখন সত্যি শুয়ে, এখন অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে যায় প্রায় 10:30। আমাদের ব্রেকফাস্ট ডান, রুম ক্লিন, সবকিছু ডান, সবকিছু কমপ্লিট। বাট তোমরা দেখতেই পাচ্ছ সবকিছু একদম ইন প্লেস এন্ড এভরিথিং ইজ ইন গুড কন্ডিশন। সোফাটাও এই তাহানরা এসে সব এলোমেলো করেছিল, সেটাকেও খুঁজে দেখা হয়েছে। এই পাশে মোটামুটি এই দেখো আমাদের কফি টফি খাওয়া হয়ে গেছে, সেটা কাপও ধুয়ে রাখা হয়েছে, একটু পরে গিয়ে নিচে রেখে দেবো। এটা কাভারটা লাগিয়ে রাখতে হবে। আজকে রোদও উঠেছে বেশ ভালোই, দেখো বেশ সুন্দর একটা ওয়েদারও আছে। গরম তো আছেই, বাট ওয়েদার ইজ নাইস। তো চলো উইদাউট এনি ফার্দার এডু আজকে দিনটা স্টার্ট করছি। যা যা করবো সবই শেয়ার করব। আর বাই দ্য ওয়ে, ঈদ মুবারক টু অল মাই, মানে কি বলবো, অল আওয়ার ইউটিউব ফ্যামিলি অ্যান্ড এভরিওয়ান, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস যারা যারা আছে সবার জন্যই ঈদ মুবারক। আজকে মুহররম, তো তাই জন্যই বলে না, ঈদ মুবারক হবে না, না এটা মহরম নাকি? হ্যাপি মুহররম। যাই হোক, মানে ওটা কনসিডার করে নিও, আমরা উই আর নট শিওর, দ্যাটস ওয়াই। যাই হোক, উইদাউট এনি ফার্দার এডু আজকে দিনটাকে স্টার্ট করছি। আশা করি ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কালকে রাতে ফিরে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক খাওয়া দাওয়া হয়েছে, তারপর অনেক রাতে এসে কালকে তানালি, মানে আমার কাকার মেয়ে, সেই তোমাদেরকে ব্লগটা এন্ড করেছে। সেটা যদি না দেখে থাকো তাহলে আগের ব্লগটা গিয়ে অবশ্যই কিন্তু দেখবে। অবশ্যই। এখানে একজন বসে বসে কি করছে? কি করছো তুমি? আমি টক খাচ্ছি। টক নয়, চাটনি। মানে ওই হলো, আমি জানি ভাতে এক বাটি করে খেয়েছি, আবার এক বাটি নিয়ে বসেছি। এত ভালো হয়েছে না, এমনিতে কিন্তু খায় না কোনোদিন। এই খুব মানে ইয়ে কি বলে জানো, চুজি আছে, কিন্তু মানে ভালো লেগেছে বলে এমন ভালো খাচ্ছি, আরো এক বাটি নিয়ে এসেছি। আর এখানে একজন শুয়ে আছে, মার খেয়ে ঝামেলা করে এলো। ও দিদিকে ছোট কাকি ইয়ে দিয়েছে, মেকআপ কিট দিয়েছে, ছোট্ট এরকম লাভ সাইনের, তাতে 3টে পার্টিশন আছে। উপরে আইশ্যাডো, নিচে কনসিলার আর ইয়ে ফাউন্ডেশন, আর তার তলে লিকুইড লিপস্টিক আছে। তো এর তো বার্থডেতে আবার ভালো জিনিস আনা হবে, এর জন্য আনেনি। ওই জন্য এসে তো দিদির সাথে এত মারপিট করলো, তাই তো? কেন মারপিট করলে? সবাই দেখছে কিন্তু ইউটিউবে তোমাকে। আর একজন এখানে লুকিয়ে বসে আছে, ও ইউটিউবে সবার সামনে আসবে না বলে। কেন আসবে না সেটা বলে দাও। কেন আসবি না? এমনি ওর কোনো রিজন নেই, এমনি আসবে না। ড্রেসও পরে আছে, ভালো ছবি করে আছে, কিন্তু আসবে না। আরে এতক্ষণ ঝামেলা করলে এসি ওকে চালিয়ে দিতেই হবে, মানে কিছুতেই ও গরমে বসবে না, এসি চালাতে হবে, তাই তো? নিয়ে এখন এসি চালাবে। অতটাও গরম নেই, কিন্তু তাও ওকে। আর টেম্পারেচারটা দেখো তোমরা, 25.5 এ দেওয়া আছে। তাও ওকে এসি চালাতে। তো এখানে আমাদের হচ্ছে 0.5 ইয়েতে মানে ওঠানামা করে। দেখো মেঘের অবস্থা, প্রচন্ড জোর মেঘ করে এসছে, প্রচুর। দেখো মেঘ দেখা শুনতে পাবে তোমরা। এক্সট্রিমলি ক্লাউডি অ্যান্ড প্রচন্ড রকম বিদ্যুৎ চমকাচ্ছে এখন। তো বেজে গেছে এখন সন্ধ্যে 8:30 প্রায়। মানে সেরকম রাত হয়নি, কিন্তু বৃষ্টিটা এখন একটু থেমেছে। এখন ভাবছিলাম আমরা যাব, কিন্তু এখন আসলে আমাদের বাড়িতে একটু গেস্ট এসছে, তো সেই কারণেই আমরা এখন আর বেরোইনি। তো যাই হোক, এখন ওর অফিসের এখনো কাজও চলছে, সবই চলছে। ভাবলাম একটু নিচে যে যাবো, তারও উপায় নেই। আমি জাস্ট এই নিচে একটু আগেই ঘুরে এসেছি। একটু ভাবলাম আজকে মেলা যদি যাওয়া যায়, কারণ আজকে আমার ধরো অফিসের কাজ সেভাবে ছিল না। আর ওয়েদারটা একদম পারফেক্ট হয়ে গেছে, ঠান্ডা সুন্দর। মনে তো আর হচ্ছে না, 8:30 বাজে অলরেডি। নো উপায়।
তো চলো দেখা যাক কবে দেওয়া হয়। এসিতে কিছু প্রবলেম হচ্ছিল, কি গ গ করে আওয়াজ উঠছিল, দুপুর থেকেই হচ্ছে তাই না? কিসের জন্য? ভিতরে ইয়ে হয়ে গেছে, কিছু একটা হয়েছে। ভিতরে কিছু একটা হচ্ছে, জানি না, বোঝা যাচ্ছে না কি হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যে টোস্টার, ওই কি ওটিজিটা এইখানে রাখার জন্য না, পুরো জায়গাটাকে মানে এই জায়গাটাতে ছিল বলে এখন ঠিক আছে। কি হয়েছে, পুরো জায়গাটা এটা নিয়ে নিচ্ছিল, আমি ল্যাপটপ রাখতে পারছিলাম না, তো ওইটাকে আজকে ওপরে মুছে এই ওপরে তুলে রাখা হয়েছে। এটা বাবা ইয়ের সময়, রিটায়ার্ডের সময় পেয়েছে, যেটাকে ওপরে রাখা হয়েছে। মানে ইটস অফ নো ইউজ, ঠিক আছে? আমার তো মানে কিছুই করা হয় না। আর কিছু করা হয়েছিল রেগুলার? সেই যে কেক আর পিৎজা এমনিতে ওইটাতেই হয়, মানে ওই সেই একবার আর কেকের মেশিনও আছে আলাদা, এখন চলছে ঠিকঠাক, বন্ধ হচ্ছে কিছু এটা হয়ে গেছিল। আর আওয়াজ হলো না তো? আর আমার না কিছু লেগে গেছিল তো সেই কারণের জন্য, তাই না গো? ঠিকঠাকই চলছে। প্রচন্ড গরম লাগছে আবার, তাই না? সন্ধ্যেবেলা থেকে একটু কম লাগছিল। আচ্ছা ঠিক আছে, এখন 11:30, প্রচুর রাত হলো। মোটামুটি অফিসের কাজ গোটানো হয়েছে বলবো না, যাই হোক, যদি আবার আসে তাহলে তো বসতেই হবে। তো একটু আধটু কাজ হয়েছে। তো চলো আজকে আর বেশিক্ষণ ড্র্যাগ করবো না, আর পারছিও না, প্রচুর টায়ার্ড লাগছে। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার উইথ ইউর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। অ্যান্ড যেমন আমরা বলি, প্লিজ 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 প্রেস দ্য বেল নোটিফিকেশন আইকন so that you get all the notifications on our YouTube channel as soon as we post something. তো যখনই পোস্ট করবো তখনই তোমরা পেয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে কালারফুল টাইমসে। আর একটা জিনিস করো, একটু ব্লগটা দেখো, পুরোটা দেখো, ভালো লাগবে অবশ্যই, স্কিপ করো না। স্কিপ করলে তোমাদেরই লস, কারণ প্রচুর ইনফরমেশন, অনেক কিছু জিনিস আমরা বলতে থাকি, দেখাতে থাকি, সেগুলো তোমাদের হেল্পের জন্যই বলতে পারো। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার আসছি নতুন ব্লগ নিয়ে। টিল দেন গুড নাইট, টাটা, বাই বাই, টেক কেয়ার। কালকে ফ্রাইডে, লাস্ট ডে অফ দ্য উইকডে, তো অ্যাটলিস্ট একটু শান্তি, তাই জন্যই চলো দেখতে থাকো কালারফুল ড্রিমস, সাবস্ক্রাইব করতে থাকো, ভালোবাসা দিতে থাকো।